হ্যালো বন্ধুরা, বিথির রান্নাঘরে নতুন এপিসোডে তোমাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে নিচ্ছি। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা অন্যরকম একটা রেসিপি, যেটা কিনা দেখতে একটু অন্যরকম, কিন্তু এর যা জিনিস লাগছে সেইগুলো আমাদের ঘরে সবসময় থাকে। আজকে এটার আমি নাম দিয়েছি পাখির বাসা কিংবা বার্ড নেস্ট। দেখো, দেখে মনে হচ্ছে পাখির বাসার মতোই লাগছে, কিন্তু এটা তৈরি করা খুবই সহজ। চলো তাহলে আজকের এই রেসিপিটি শুরু করা যাক। এটি তোমরা সন্ধ্যায় স্ন্যাক্স হিসাবে খেতেই পারো। চলো তাহলে শুরু করি। ফার্স্টে আমি এখানে নিয়েছি 2-3টে আলু। আলুটা আগে আমি সেদ্ধ করে নিয়েছি। তারপর আলুটা একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে আমি একটা চামচের সাহায্যে আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। খুব ভালো করে আলুটাকে ম্যাশ করে নিতে হবে। তোমরা চামচের সাহায্যে কিংবা হাতের সাহায্যে ম্যাশ করে নেবে। দেখো, আমার মোটামুটি আলুটা ম্যাশ করা হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি একে একে দেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটু ধনেপাতা কুচি দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করতে হবে। এখন আমি এর মধ্যে একে একে সব কিছু দেব। একটু দিলাম লাল লঙ্কার গুঁড়ো, তারপর দেব একটু নুন। তোমরা তোমাদের স্বাদ মতো এখানে নুন দিয়ে দেবে। তারপর একটু দিলাম ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো খুব বেশি দেওয়ার দরকার নেই, সামান্য একটু ধনে গুঁড়ো দিলেই হবে। তারপর দিলাম গোলমরিচ গুঁড়ো। গোলমরিচও বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু আমরা লঙ্কা কুচিটা ইউজ করেছি। গোলমরিচ গুঁড়ো। এরপর আমি দিলাম গরম মশলার গুঁড়ো। এটা দেওয়ার পরে আস্তে আস্তে আমি এরপরে দিলাম একটু 1 চামচের মতন সয়া সস দিয়ে এই মিশ্রণটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মেখে নিতে হবে। আর একটু দিলাম সাদা তেল আর একটু হলুদ দিয়ে এই মিশ্রণটাকে চামচের সাহায্যে কিংবা হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে মাখা হয়ে গেলে একটা মণ্ডর মতো তৈরি হবে। এখন আমরা এটাকে সাইডে রেখে দিলাম। আর আমি একটা প্লেটের মধ্যে নিয়েছি সেমাই। এই সেমাইটা আমি একদম, যেটাকে লাচ্ছা সেমাই বলে, সেটা নিয়েছি। নিয়ে আমি একটু গুঁড়ো করে রেখেছি। এখানে আমি আরেকটা মিক্সিং বোল নিলাম। এখানে আমি দিয়ে দেব 2 চামচের মতন ময়দা আর 2 চামচের মতন কর্নফ্লাওয়ার। 2 চামচের মতন দেব আর তোমার ময়দা দেব। আর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু বেকিং সোডা আর সামান্য একটু নুন। এই কটা জিনিস দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা আমাদের খুব পাতলা হবে না, আবার খুব গাঢ়ও হবে না। সামান্য একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো, ব্যাটারটা ঠিক এই রকমভাবে হবে। খুব পাতলাও করবে না, আবার খুব ঘনও করবে না। একটা নর্মাল একটা রাখবে, যেটা পাটিসাপটায় গোলাটা হয়, ঠিক সেই রকম একটা ব্যাটার আমরা তৈরি করে নেব। ব্যাস, আমাদের মোটামুটি সব কিছু রেডি করা হয়ে গেল। আর আমি একটা কথা বলে দিচ্ছি, আজকে আমি তোমাদের 2 রকম স্টাইলের দেখাবো। এই একটা জিনিসই 2 রকমভাবে দেখাবো। একটা দেখাবো লাচ্ছা সেমাই দিয়ে, আর একটা দেখাবো যেটা হাতে করা সেমাই হয় নর্মাল, সেটা দিয়ে একটা দেখাবো। চলো তাহলে শুরু করা যাক। আমার ব্যাটারও রেডি হয়ে গেছে, সেমাইও রেডি, আর আমার আলুর যে ডোটা করে রেখেছিলাম সেটাও আমাদের রেডি। ব্যাস, এখন দেখো কি করতে হবে। ফার্স্টে এখান থেকে একটু আলু নিতে হবে হাতে। আলু নিয়ে খুব ভালো করে আলুটা হাতের সাহায্যে চেপে চেপে নিতে হবে। চেপে একটা রাউন্ড শেপ করে তারপর এটা একটা থালার বাটির মতো করতে হবে। মাঝখানটা ফাঁকা আর 2 সাইডটা যেন উঁচু হয়, যেমন করে আমরা লুচিতে পুর ভরি, ঠিক সেই রকম একটা বাটির একটা শেপ দিতে হবে। খুব আস্তে আস্তে এটাকে করতে হবে। খুব ভালো মতো
হালকা হাতে আস্তে আস্তে করতে হবে। তারপর আমরা যে ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে একটা ব্যাটার করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিতে হবে। খুব সাবধানে এটা করতে হবে, ভেঙে যাওয়ার কিন্তু খুব চান্স থাকে। খুব আস্তে আস্তে নরম হাতে করতে হবে। দেখো, খুব সুন্দর করে করতে হবে। তারপর আমরা এটাকে দিয়ে দেব সেমাই এর মধ্যে। সেমাইটা এখন এর মধ্যে কোট করে নেব। খুব আস্তে আস্তে নরম হাতে করতে হবে। দেখো, আমি একটা লাচ্ছা সেমাইয়ের কোট করে একটা এই স্টাইলে, বাটির স্টাইলে একটা করে নিলাম। ঠিক এরকমভাবে দেখো, বাটির স্টাইল করে আমরা লাচ্ছা সেমাইটাকে এই আলুর মধ্যে কোট করে নিলাম। এইভাবে আমাদের একটা রেডি হয়ে গেল পাখির বাসা। আর আমি তোমাদের আরেক রকম স্টাইল এখন দেখাচ্ছি। সেটা এই লাচ্ছা সেমাই দিয়ে নয়, সেটা আমরা যে নর্মাল সেমাইটা পাই ঠিক সেটা। দেখো, এটার স্টাইলটা একটু অন্য করেছি, মাঝখানটা ফাঁকা করে দুই সাইডে সেমাইটা দিয়েছি। এখন তেল গরম করে আস্তে আস্তে নরম হাতে সেইগুলো ভেজে তুলে নিতে হবে। ব্যাস, তারপরে একটু ডেকোরেশন করে দিয়েছি, তাহলেই রেডি আজকে আমাদের এই একটু অন্যরকম দেখতে রেসিপিটির নাম পাখির বাসা কিংবা বার্ড নেস্ট। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর আমার চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। আশা করি আজকের এই রেসিপিটি তোমাদের সবার খুব ভালো লাগবে। এটি দেখতেও যেমন, খেতেও তেমন টেস্টি। বাড়িতে কেউ এলে অবশ্যই এভাবে সার্ভ করো, আশা করি সবার এটি খুব ভালো লাগবে। এটি খেতেও যেমন, দেখতেও তেমন। আজকের জন্য তাহলে আমার বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থেকো, সেফ থেকো।